আমাদের কাছে পাচ্ছেন আইসিইউ সকল প্রকার মেডিকেল ডিভাইস, যেমন আপনার রেসমেড 100, 150 এবং ফিলিপসের ভেন্টিলেটর, এবং আমাদের কাছে চায়না ভেন্টিলেটর আছে। তো সকল প্রকার আইসিইউ এনআইসিইউ সকল প্রকার মেডিকেল ইকুইপমেন্ট আমাদের কাছে পাবেন, এবং আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দেবে এবং সেট আপ করে দিবে। তো আমাদের কাছে আপনার হোম পোর্টেবল ভেন্টিলেটর অ্যাভেলেবেল আছে, যাদের দীর্ঘদিন যাবৎ পেশেন্ট আইসিইউতে থাকার পর দেখলেন কোমার পেশেন্ট বাসায় নিয়ে যেতে যাচ্ছেন এবং পোর্টেবল ভেন্টিলেটর চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া বিস্তারিত নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জেনে আপনাকে মেশিন সাজেস্ট করবেন এবং সাশ্রয়ী প্রাইজে মেশিন নিতে পারবেন।